খিচুড়ির জন্য যেই সবজিগুলি কাটতে হবে সেগুলিকে মোটামুটি একটু বড় বড় করেই কাটতে হবে, না হলে খিচুড়িতে একদম গলে যাওয়ার সম্ভাবনা হবে। তাই যে আমি খুব সুন্দর করে যে কুমড়োগুলিকে এরকম কুমড়োর যে বীজ সেগুলিকে ছাড়িয়ে নিচ্ছি, আর কুমড়োর যে খোসাটা সেটা এই যে আলু ছোলার যেই মেশিন আছে যেটার সাহায্যে আমরা আলু ছুলে থাকি সাধারণত, ওটা দিয়েই আমি করে নিচ্ছি। তারপরে এই যে কুমড়োগুলিকে একটু বড় বড় করেই মোটামুটি কাটতে হবে, নাহলে যেহেতু এগুলি সবজিগুলি খুবই নরম প্রজাতির, তাই গলে যাবে, একদম খাওয়ার সময় খুঁজেই পাওয়া যাবে না কোথায় চলে যাবে। তা অল্প কিছু কুমড়ো, প্রায় 1 কিলোর মতো কুমড়ো আর 1 কিলোর মতো আলু আমি কেটে নিয়েছি খুব সুন্দর করে। আলুটাকে তাও একটু ছোট ছোট করে নিচ্ছি, কারণ আলুর সঙ্গে রিস্ক নিয়ে লাভ নেই, অনেক সময় আলু সিদ্ধ হতে চায় না, কিন্তু কুমড়োটা একদম গলে যাবে এটা একদম মানে গ্যারান্টি দেওয়া যায়। আর পেঁপে নিচ্ছি কিছুটা, বাড়িতে পেঁপে ছিল, এটা আমি বাজার থেকে কিনে আনিনি, কুমড়োটা আর আলুটা কিনে নিয়ে এসেছিলাম। তা ঘরেই ছিল পেঁপেটা, ছোট্ট একটা পেঁপে ওখান থেকে নিয়ে নিলাম। পেঁপেটা বেশি দেওয়া যাবে না, কারণ বেশি পেঁপে দিলে একটু জল জল ভাব চলে আসবে, তাতে করে একটু সমস্যা হবে। এভাবে আমি খুব যত্ন সহকারে এই সবজিগুলিকে কেটে নিয়েছি। আপনারা আরও নানা ধরনের সবজি এর সঙ্গে দিতে পারেন, তা আমি বেশি সবজি দিলাম না, না হলে আবার বেশি সবজি দিলে আবার একটু সমস্যা হয়ে যাবে। যাই হোক, এইভাবে আমি রেসিপির জন্য সবজিটা কেটে নিলাম। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু পুকু ফুডের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই যে আষাঢ় মাস, বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, আজকের দিনটা তাও আমি একটু ফাঁকা পেয়েছি, তাই এই সুযোগে আমরা খিচুড়ি রেসিপিটা করে নিচ্ছি। সাঙ্গপাঙ্গ বৃষ্টিতে খুব মজা করেছে, কদিন ধরে ভিজেছে, পুকুরে স্নান করেছে। মোটামুটি বর্ষাকালটা চলে আসলেই সাঙ্গপাঙ্গর জন্য একটা বিরাট মজার ব্যাপার হয়ে যায়, কারণ তখন আমাদের এলাকায় যে পুকুরগুলি আছে, ছোট ছোট পুকুর, বেশি বড় না, সেই পুকুরগুলিতে একটু জল হয়, আর সাঙ্গপাঙ্গ তখন একটু পুকুরে স্নান করতে পারে, খুব মজা করতে পারে। সেই জন্য বর্ষাকালটা আমাদের জন্য একটা বিরাট ভাইটাল একটা ব্যাপার, অনেকটা মজা করা যায়। তা সাঙ্গপাঙ্গকে নিয়ে চলে আসলাম একটু আমাদের গ্রাম থেকে একটু দূরে আরেকটা গ্রামে, সেখানে মানে এই পুকুরটা একটু বড় আছে, আর এখানকার পুকুরের যে মালিক উনি মানে লাফালাফি জল ঘোলা করলেও বকাবকি করে না। তবে ওনার একটাই কথা যে জল কম থাকলে নামা যাবে না, জল যখন বেশি হবে তখনই নামবি। যাই হোক, আমরা মাঝে মাঝে জল কম হলেও চলে যাই, গিয়ে আবার বকা টকা খেয়ে চলে আসি। তা আমরা এইবার একটু জলটা একটু বাড়লো বর্ষাকালে, সেই জন্য আমরা আসলাম। আর এখানে বৃষ্টিটা হচ্ছিল না, বৃষ্টির পরেই আমরা গেছিলাম ভিডিওটা করতে, যেহেতু বৃষ্টির মধ্যে আমাদের ক্যামেরা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমরা বৃষ্টির পরেই গেছি। কিন্তু আমি এখানে একটু কৃত্রিম বৃষ্টি আপনাদেরকে দিয়ে দেখালাম। আর এই যে এখানে আমরা আবার ঠিক বর্ষাকালে ঘুরতে গেছি একটা পার্কে, আমাদের লোকালি একটা পার্ক, এটা বনগাঁর পৌরসভার অগ্নিকন্যা বলা হয় পার্কটাকে। এই পার্কে আমরা একটু মজা করে নিলাম, দীঘার মতো একটু ছোটোখাটো ঢেউ এখানে আসে। তা সাঙ্গপাঙ্গ খুব মজা করলো, সারা দিন ধরে আমরা খুব লাফালাফি করলাম। তা এই বর্ষাকালে হচ্ছে আমাদের মোটামুটি এরকম আমরা একটু মেতে থাকি আনন্দে বৃষ্টির জলে। যাক, আমাদের পরবর্তী রেসিপি কি হলো সেটা আমরা এবার একটু দেখে আসি। বৃষ্টির দিন বাঙালির এই জনপ্রিয় খাবার খিচুড়িটা না হলেই নয়। আজকে খিচুড়ি করতে আমার কি কি আইটেম লাগছে আমি একটু দেখিয়ে দিই। এই যে আতপ চাল নিয়েছি 2 কিলোর মতো, এর সঙ্গে 500 নিয়েছি মটর ডাল, 500 নিয়েছি মুগ ডাল, তার সঙ্গে থাকছে সবজি, এই যে কুমড়ো, অল্প একটু নিয়েছি পেঁপে, সঙ্গে থাকছে আলু, আর এখানে লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা, আদা বাটা, লেবু, হলুদের গুঁড়ো, লবণ, জিরে পেস্ট, জিরে গোটা, এখানে 5 সম্বার রয়েছে, তারপর শুকনো লঙ্কা রয়েছে, আর তেল রয়েছে। মোটামুটি এই দিয়ে, আর সঙ্গে এই যে বেগুন আছে,
টাটকা বেগুন, গাছের বেগুন। এই বেগুন দিয়ে মোটামুটি বেগুন ভাজা, আমরা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজাটা থাকবে আজকে আমাদের রেসিপিতে। তা চলুন কিভাবে খিচুড়ি রান্না করতে হয় সেটা আমরা দেখে নেই। আর প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন রান্না আমাদের কাছ থেকে শিখে নেবেন, শিখে নিয়ে বাড়িতে মজা করে খাবেন অবশ্যই। ধন্যবাদ। তা প্রথমেই আমরা মোটামুটি এইবার এই বেগুনটাকে একটু গোল গোল করে কেটে নিলাম, কারণ বেগুন ভাজা যেহেতু করতে হবে। তা আগে খিচুড়ির যে সবজিগুলি সেগুলি অলরেডি কাটা হয়ে গেছে, তারপরে আমি বেগুনটাকে করলাম, কারণ বেগুনটাকে কেটে রাখলে আবার অনেক সময় দেখা গেল ওই কালো হয়ে যেতে পারে। যে সাঙ্গ পাঙ্গ ধীরে ধীরে এসে হাজির হচ্ছে পিছনে। আর সব আছে বাড়িতে, আর একটু পরেই চলে আসবে। টাইম দিয়েছি, সেই টাইমের মধ্যেই চলে আসবে। এই যে মুগ ডালটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা মুগ ডালের একটা গন্ধ বের হয়, এটা খেতে খুব বাজে লাগে। এইবার আমাদের মুগ ডালটা ভাজা হয়ে গেল। এবারে আমরা যেই পাত্রে খিচুড়িটা রান্না করব সেই পাত্রটা বসিয়ে দিলাম, আর সেই গামলার মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে আমরা আতপ চালটা আর তার সঙ্গে যে মুগ ডালটা ভেজেছি সেটাকে এবার আমরা এই গরম জলের মধ্যেই দিয়ে দিয়েছি, আর সঙ্গে যে সবজিগুলি সেগুলো আমরা দিয়ে দিলাম। একসঙ্গে সব এবার সিদ্ধ হয়ে যাবে। আর এর সঙ্গে এবার আমাদের প্রয়োজনীয় যেই মশলাগুলি আছে, যেটা যেটা দরকার সেই মশলাগুলিকেও আমরা এখানে দিয়ে দেবো ধীরে ধীরে। প্রথমেই আমরা লবণটা দিয়ে নিচ্ছি, আর লবণটা দিলে পরে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমরা ধীরে ধীরে আর বাদবাকি যে মশলাগুলি আছে দিতে থাকবো। এই যে হলুদ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, যতটা প্রয়োজন হলুদ। এরপর আমরা আস্তে আস্তে এই যে কাঁচা লঙ্কাটা মাঝখান দিয়ে একটু আমি চিড়ে নিয়েছি, তাহলে লঙ্কার যেই ঝাঁজ সেটা একটু ভালোভাবে বেরোবে। এবার সুন্দর করে আমাদের প্রথম কাজ হচ্ছে খিচুড়িটাকে এবার ভালো করে সেদ্ধ করা। আর এই যে এখানে মটর ডাল, যেটা আমি 500 মতো মটর ডাল আগের দিন বাড়িতে ভিজিয়ে রেখে এবং এটাকে প্রেসার কুকারে আমি 3-4টে সিটি দিয়ে নিয়েছি, বা আপনারা এটাকে এমনিতেও মানে সিদ্ধ করে নিতে পারেন ওপেন করাতে বা হাঁড়িতে। এবার এই মুগ ডালের সঙ্গে মটর ডালটা দিলে দুটো ডালের দরুন খিচুড়িটা খেতে খুবই টেস্ট হয়। আর এই যে আমি একটু চেক করে নিলাম, চালটা একটু দানা দানা রয়েছে, তারপর আরও কিছু সময় ধরে রাখলাম। এখন মোটামুটি আমাদের সিদ্ধটা পুরো কমপ্লিট। এইবারে আমরা খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না খুবই একটা মানে এখন আমাদের সংবাদ ব্যাপার, হয়তো পদ্ধতিটা না জানা থাকলে অনেকের একটু সমস্যা হয়ে যায়। এবারে আমরা এটাকে ফোড়ন দেব। আমাদের যেই 5 সোমবারই আছে, 5 সোমবার দিয়ে আমরা এটাকে ফোড়ন দেবো। মেন উপাদানটা হচ্ছে 5 সোমবার। আর আমরা একটু তেজপাতাটা তেলে দিয়ে তারপর এর সঙ্গে জিরে দিয়ে দিলাম। এইবার গোটা জিরে, আবার জিরে বাটাটাও লাগবে। প্রথমে আমরা গোটা জিরেটাই দিলাম, এরপর ধীরে ধীরে আরও মশলা দেবো। এবার যে 5 সোমবার, সেই 5 সোমবার মশলাটাও আমরা এবার তেলে দিয়ে হালকা একটু নেড়ে নেবো। এবারে আমরা দিয়ে দিলাম আদা পেস্ট, এই আদাটা আমরা বেটে নিয়েছিলাম, এই আদাটা দিয়ে দিলাম। এর সঙ্গে জিরে পেস্টটা আমরা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়তে হবে, নাহলে একটু তেলা তেলা কেটে যাবে। ভালো করে নাড়ানাড়ি করে আমরা এরপর শুকনো লঙ্কা এর সঙ্গে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা অবশ্যই দিতে হবে, কারণ শুকনো লঙ্কাটা না দিলে এই খিচুড়ির টেস্টটা একদম অন্যরকম একটা হয়ে যায়, মনে হয় যেন জন্য একটা দেওয়া হয়নি এরকম হালকা। এবার আমাদের সোমবারটা কমপ্লিট। এবারে আমরা খিচুড়ির উপর পুরো যেই সোমবারটা ফোড়নটা সেটাকে আমরা দিলাম তুলে। এরা হালকা ভাবে একটু সমস্তটার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এইভাবেই রেডি হয়ে যায় আমাদের খিচুড়ি। তা
আমি যেহেতু জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য এটাকে আবার দ্বিতীয়বার একটু ফুটিয়ে নিচ্ছি, না হলে এটা এখানেই কমপ্লিট। ঘিটি যা দেওয়ার সোমবারের পরে দিয়ে দেওয়া যেত, কিন্তু আমি যেহেতু এটাকে আরেকটু মানে ঘন করব পাতলা থেকে, অবশ্য এটাকে রেখে দিলে অনেকটাই ঘন হয়ে যাবে, কারণ বিষয়টা আমি বুঝতে পারিনি। এটা পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখি যে অনেকটাই টাইট হয়ে গেছিলো। তা এই অবস্থায় রেখে দিলেও হতো। যাই হোক, যেহেতু এই বিষয়টা আমার অতটা অভিজ্ঞতা মানে নেই যে এটা এতটা পরিমাণে ঠান্ডা হলে পরে জমে যেতে পারে, সেই জন্য আমি আবার দ্বিতীয়বার একটু বসিয়ে নিয়েছি। যাই হোক, এই দ্বিতীয়বার না বসালেও হবে যদি জলের পরিমাণটা ঠিক মতো থাকে। এবার এটাকে আমরা একটু জলটা কমিয়ে নিই, তারপর দ্বিতীয়বারে আবার আমরা এটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে আমরা একটু আলাদা সাইডে এটাকে রেখে দিলাম খুব যত্ন সহকারে। এইবারে আমরা যেই বেগুনগুলি কেটে নিয়েছিলাম সেই বেগুনের উপরে হালকা হলুদ আর নুন ছিটিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত বেগুনের মধ্যে একটু হলুদটাকে মাখিয়ে নিয়ে তারপর আমরা এবার এটাকে ভেজে নেব। বেগুন ভাজা হচ্ছে সমস্ত ভাজার মধ্যে একদম সহজ একটা উপায়। প্রথমে শুধু এটাকে বেগুনটাকে আগে একটু গলিতে হবে, তারপর কাটতে হবে। কেটে নিয়ে হালকা লবণ আর একটু হলুদ মাখিয়ে এবারে এটাকে তেল সামান্য তেল নিয়ে সেই তেলের মধ্যে এটাকে এবার এক এক করে ছেড়ে দিতে হবে, নিতে হবে, তাহলে এটা হয়ে যাবে। আর বেশিক্ষণ টাইম নেয় না এই বেগুন ভাজা। এবার আমরা একটু উল্টে নিয়ে যদি ঢেকে দিই তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, আমরা ওপেন করাতেই করছি, খোলা অবস্থায় এই যে উল্টে নিচ্ছি, আর দু একবার উল্টালেই আমাদের বেগুন ভাজাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এভাবেই আমরা বৃষ্টির দিনে বাড়িতে প্রায় সময় খিচুড়ি আর এর সঙ্গে বেগুন ভাজা বা আরও ডিম অমলেট নানা ধরনের উপাদান দিয়ে আমরা খিচুড়িটা খেয়ে থাকি। আর বাঙালিদের সবথেকে জনপ্রিয় খাবার হচ্ছে খিচুড়ি, যেটা কিনা বর্ষাকালে না হলেই নয়। দারুণ একটা অভিজ্ঞতা। প্রায় আমরা মোটামুটি 2-3 দিন পর পরই যেদিনই বৃষ্টি হয় সেদিনই বাড়িতে একটা আয়োজন করে থাকি। এবার হয়তো অনেকে কীভাবে খিচুড়িটা করে যারা নতুন রান্না শিখছে বা করছে, তাদের জন্য আমি সহজভাবে ভিডিওগুলি করলাম। তা আমাদের চ্যানেলের ভিডিওগুলি খুবই সহজভাবে রান্না করার চেষ্টা করে থাকি আমি, যাতে সব ধরনের ছোট থেকে বড় সব ধরনের মানুষ রান্নাগুলি করতে পারে। তা আপনারা অবশ্যই এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক এবং শেয়ার এবং কমেন্ট তো অবশ্যই করবেন যে আমার রান্নায় কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে বা নানা ধরনের কোশ্চেন আপনাদের থেকে থাকে, তাহলে আমি চেষ্টা করব সেই কোশ্চেনগুলির উত্তর দেওয়ার আপনাদেরকে। আর খিচুড়িটা যদি মোটামুটি কলা পাতার উপরে খাওয়া যায় তাহলে তো মানে ব্যাপারটা একটু আলাদা। সাঙ্গ পাঙ্গ একদম জল দিয়ে ভালো করে এই কলা পাতাটা ধুয়ে নিচ্ছে। এরপর আমি সবাইকে লেবু দিয়ে দিলাম। এখানে আবার একজন লেবুটা খায়নি, সেটা হচ্ছে তনুশ্রী। যাই হোক, লেবু দিয়ে খাওয়ার অভিজ্ঞতাও একটা অন্যরকম টেস্ট। এরপর আমি সবাইকে এক এক করে একটা করে বেগুন ভাজা দিয়ে দিলাম। সবাই আবার বেগুন ভাজাটা পছন্দ করে, কেউ না করলো না, নিয়ে নিল। এই যে খুব সুন্দর, হালকা একটু ঠান্ডা হয়েছে এই জন্য কিছুটা জমেছে, পরবর্তীতে আরও অনেকটা জমে যায়। কলা পাতার উপর খুব সুন্দর করে বেগুন ভাজাটা, এই খিচুড়িটা সঙ্গে বেগুন ভাজা আর লেবু, ও দারুণ একটা কম্বিনেশন এই বর্ষাকালে, বিরাট একটা অভিজ্ঞতা। আর আপনারা অবশ্যই আশা করি ভিডিওটা দেখার পর খিচুড়িটা আপনারা করবেন, করে বাড়িতে অবশ্যই খাবেন। আমি এখানে খিচুড়িতে আরও অনেক কিছু দেওয়া যেত, কাজু কিশমিশ আরও নানা ধরনের সবজি, কিন্তু আমি যেহেতু অত তাড়াতাড়ি আমার সব কালেক্ট করা সম্ভব হয়নি, সেই জন্য আমি অল্প কিছু সবজি দিয়ে আমি খিচুড়িটা আশা করে নিলাম। এরপর আমার দ্বিতীয় গ্রুপ চলে এসছে, আর দ্বিতীয় গ্রুপের সাঙ্গ পাঙ্গ দেখতে পাচ্ছেন, ছেলেদের গ্রুপ এটা। এরা অনেকটা খেতে পারে, অনেকটা খেয়েছে আর দারুণ লেগেছে ওদের কাছে, বললো অনেকটা, মানে আগের গ্রুপে ওরা যা খেয়েছে তার থেকে 10 গুণ বেশি এরা খেয়েছে। আমি ভাবতেই পারিনি যে এরা এতটা খেতে পারবে, তারা আরও একটু বেশি করেও করে নিতে পারতাম। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।